जॉनी भाई आपका बिरयानी कितना रुपया है? मेरा बिरयानी 20 रुपया है, 30 रुपया है, 50 रुपया है। जिसके जितना इच्छा होता है उतना खाता है। আসসালামু আলাইকুম, আমি গোলাম রসুল। আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আজকের ভিডিওটি মূলত 20 টাকার বিরিয়ানি। আসলে কি 20 টাকায় বিরিয়ানি পাওয়া যায়? হ্যাঁ, কোথায় পাবেন, কিভাবে যাবেন, ভিডিওটি দেখতে থাকুন। এই মামা, ক্যাম্পের বাজার। আজকে আমার সাথে থাকছে আমার বন্ধু আবিল শেখ। 20 টাকার বিরিয়ানি খাইতে 20 টাকার বিরিয়ানি খাইতে যাচ্ছি আমরা মোহাম্মদপুর সরকারি উচ্চ বিদ্যালয়। আর এটা হচ্ছে ক্যাম্পের বাজারের গেট। আর এইখান থেকে আমাদের ভিতরে যাইতে হবে একটু। আচ্ছা ভাইয়া, 20 টাকার বিরিয়ানিটা কোথায় বিক্রি করে? এটা হাতের ডান দিকে যায় একটু সামনে। আচ্ছা, পাতাল আছে, পাতালের সামনে এগুলো 20 টাকার বিরিয়ানি বিক্রি হয়। আমরা আসলে ভিতরে ঢুকতেছি। 20 টাকার বিরিয়ানি যে এখানে আসলে রান্না করা হয় সেটা দেখবো আর আপনাদেরকে দেখাবো। এটাই আসলে 20 টাকার বিরিয়ানি। আর এখনো রান্না চলতেছে। আর এই যে হচ্ছে জনি ভাই, ইনি আসলে রান্না করেন। आगे पहला सीरियल मेरा। हाँ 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 हाँ, पहला सही बात सही है, बहुत देर से। हाँ जॉनी भाई आपका बिरयानी कितना रुपया है? मेरा बिरयानी 20 रुपया है, 30 रुपया है, 50 रुपया है। जिसके जितना इच्छा होता है उतना खाता है। মূলত সর্বনিম্ন 20 টাকা থেকে বিরিয়ানি শুরু হয়। আপনারা চাইলে 20 টাকার, 30 টাকার অথবা 50 টাকারও নিতে পারবেন। এবং বিশেষ সুবিধা হচ্ছে আপনারা চাইলে 20 টাকার বিরিয়ানি পার্সেলও নিতে পারবেন। ভাই কেমন বিরিয়ানি? হ্যাঁ ভালো দেবে। কেমন আঙ্কেল, কেমন বিরিয়ানি? ভাই কেমন? বিরিয়ানি অনেক মজা লাগতেছে। অল্প টাকায় এত বিরিয়ানি, এত ভালো বিরিয়ানি আসলে আশা করি নাই। এই যে আমার বন্ধু এখন খাচ্ছে। বন্ধু কেমন হয়েছে বিরিয়ানি? হ্যাঁ, 20 টাকার বিরিয়ানি হিসেবে আসলে স্বাদটা অনেক ভালো। এটাই হচ্ছে 20 টাকার বিরিয়ানির প্লেট। আর বিরিয়ানিতে থাকবে 2 পিস মাংস, 2 পিস আলু আর হচ্ছে সালাদ। এখন আসলে খেয়ে দেখি কেমন হয়েছে। আমার মতো আরও অনেক ভাইয়েরা আসছে এখানে বিরিয়ানি খাইতে। ভাই আসলে বিরিয়ানিটা কেমন?
ভাই এই জায়গার টেস্ট মোটামুটি চলে ভাই, ভালোই আলহামদুলিল্লাহ। 20 টাকার মূল্যে বিরিয়ানি আসলে খুবই ভালো। এত অল্প টাকায় ঢাকা শহরে আসলে কোথাও নেই। দেখুন ছোট বড় আসলে সবাই খাচ্ছে। জনি ভাইয়া একটু দেখেন তো। ওনারা একটু ছবি তুলবেন ভাই। দেখেন এখন আসলে 10টা 26 বাজে, 10টার দিকে আসছে, আর এখন দেখুন সব শেষ হয়ে গেছে বিরিয়ানি। আসলে বিরিয়ানির খুবই চাহিদা। আপনারা অবশ্যই আসলে জনি ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। এই যে হচ্ছে ভাই, এই জায়গাটির ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর ক্যাম্পের বাজার, ঠিক পানির পাম্পের সামনে। প্রতিদিন রাত 10টা থেকে 11টা পর্যন্ত ঠিক 1 ঘন্টা থাকে। সাধারণত আধা ঘন্টার দিকে বিরিয়ানি শেষ হয়ে যায়। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কেউ আসতে চাইলে যোগাযোগ করে আসবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।